হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলেই খুবই ভালো আছো। এই ধর ছোটো কিপ্যাড ফোনগুলোতে যদি নেটওয়ার্ক অ্যান্টেনার ভেঙে যায়, এই নেটওয়ার্ক অ্যান্টেনা যদি কোনো রকমভাবে এখানে বসানোর কোনো পরিস্থিতিতে না থাকে, তখন আমরা কিভাবে নেটওয়ার্ক সলভ করতে পারি সেটা আমরা এই ভিডিওতে দেখব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যে কীভাবে আমরা নেটওয়ার্ক অ্যান্টেনা ফিক্স করব সেটা আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখব। সো নেটওয়ার্ক অ্যান্টেনাটা যেহেতু আমাদের ভেঙে গেছে, সেহেতু নেটওয়ার্ক তো অবশ্যই আসবে না, সার্চিং নেটওয়ার্ক কিংবা নো সার্ভিস এই ধরনের কিছু শো করবে। এই প্রবলেম থেকে সলভ আমরা কীভাবে পাবো এবং 100% সিকিউরলি সেফলি আমরা পাবো সেটা আমরা দেখব। সো যেহেতু এটার এখানে বসানোর মতো পরিস্থিতিতে নেই, সেহেতু আমরা এখানে কিন্তু জাম্পার ওয়্যার দিয়ে কাজটা করতে পারি, কিন্তু জাম্পার ওয়্যার দিয়ে কাজ করলে কিন্তু আমার পারফেক্ট নেটওয়ার্ক আসবে না। সেহেতু আমরা কিন্তু জাম্পার ওয়্যার দিয়ে কাজটা করব না। জাম্পার ওয়্যার দিয়ে কাজটা না করে আমরা কিন্তু খুব একটা সহজ ট্রিক অ্যাপ্লাই করে কাজটা করতে পারি। জাম্পার ওয়্যার দিয়ে কাজ করলে কিন্তু আমাদের নেটওয়ার্কটা আসবে, কিন্তু পারফেক্ট ফুল নেটওয়ার্কটা কিন্তু আমরা পাবো না, আপ ডাউন হবে নেটওয়ার্কটা। সেহেতু আমরা জাম্পার ওয়্যার দিয়ে কাজটা করব না। এখন কী দিয়ে আমরা কাজটা করব, কী দিয়ে কাজটা করলে সেটা সব থেকে ভালো হয় দেখার জন্য আমাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের হেল্পফুল ভিডিও সবার আগে দেখার জন্য। চলো আমরা ভিডিওটি শুরু করি। এই ট্রিকের জন্য আমাদের দরকার হবে এই ধরনের ব্রোকেন এলসিডি, কম্বো এলসিডির যে পাত্তা বা ফ্লেক্স যেটা আছে, এই ফ্লেক্স দিয়ে আমরা কাজ করব। সো ফ্লেক্সটা এমন একটা ফ্লেক্স নিতে হবে যে ফ্লেক্সের দু প্রান্তে গ্রাউন্ড থাকবে একটু বেশি পরিমাণে, সেই ধরনের আমরা একটা ফ্লেক্স নেব। মানে ফ্লেক্সটা যেটুকু দরকার হবে আমাদের সেটুকু প্রয়োজন মতো কেটে নেব। আমাদের যেটুকু দরকার হবে সেটুকু প্রয়োজন মতো কেটে নেব, ফোনে যেটুকু দরকার হবে, জায়গা যেটুকু আছে। আমরা এটা কেটে নেওয়ার পর আমরা মাঝখান দিয়ে ভালোভাবে কেটে নেব, যেন দুটো অ্যাডজাস্ট না থাকে। মাঝখানে অল্প একটু অ্যাডজাস্ট করে রেখে দেবো যেন দুটো সমান্তরালভাবে থাকে একই পজিশনে। সো আমরা যেভাবে কাজটা করছি অবশ্যই পারফেক্ট দেখে কাজটা করলে কিন্তু 100% সিকিউরভাবে কিন্তু আমরা কাজটা করে নিতে পারবো। আমাদের এই অ্যান্টেনাটা যেখানে আমরা বসাবো সেই জায়গাটা ভালো করে ক্লিন করে নেব যেন প্রবলেম না হয় এখানে বসাতে। আমরা চার প্রান্তে কিন্তু ক্র্যাশ করে নেব জাম্পার করার জন্য।
স্লোলি ধীরে ধীরে পাত্তাটা যেন খারাপ না হয়ে যায় সেইভাবে খুব সাবধানে কিন্তু আমরা জাম্পার করার জন্য ক্র্যাশ করে নেব, ক্র্যাশ করে নিয়ে সোল্ডিং করে নেব। এবার আমরা এই পাত্তাটা এই ফোনের অ্যান্টেনার জায়গায় আঠা দিয়ে আটকে নেব। এখানে আটকে নেওয়ার পর আমরা কিন্তু যেই জায়গাগুলোতে ক্র্যাশ করেছিলাম সেখানে সোল্ডিং করে নেব। এরপর আমরা জাম্পার ওয়্যার দিয়ে জাম্পার করে নেব। আমাদের যেই সাইডটা আমাদের গ্রাউন্ডের মেন বোর্ডের সঙ্গে যাবে, জিএসএম এন্ড গ্রাউন্ড, সেই সাইডটা কিন্তু আমরা তার অপোজিট সাইডে কিন্তু জাম্পার করে দুটো অ্যাডজাস্ট করে দেব। সেটা আমরা এখন করে দিলাম। অপোজিট সাইডটা কিন্তু আমরা জাম্পার করে অ্যাডজাস্ট করে নিলাম। এবার আমরা এটা মেন বোর্ডের সঙ্গে কানেক্ট করব জাম্পার ওয়্যার দিয়ে। জাম্পার ওয়্যার দিয়ে আমরা মেন বোর্ডের সঙ্গে কানেক্ট করে নেব। দুটো, একটা জিএসএম একটা গ্রাউন্ড একটা পেয়ে গেলাম। দুটো খুব সহজে কিন্তু আমরা মেন বোর্ডের সঙ্গে কানেক্ট করে দেব। চলো কানেক্ট করি। মেন বোর্ডের সঙ্গে কিন্তু কানেক্ট করে দিয়েছি। এবার আমরা ফিটিং করব। সেটটা ফুল ফিটিংস করে চেক করব আমাদের প্রবলেম 100% সলভ হয়ে গেছে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে এই ধরনের হেল্পফুলি ভিডিও সবার আগে দেখার জন্য। সো সকলের কাছে একটা মাত্র রিকোয়েস্ট, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, যে কোনো একটা গ্রুপে একটা মাত্র শেয়ার করে দেবে। সো 100% নেটওয়ার্ক চলে আসবে এই ট্রিকটি ইউজ করলে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবে।